মানুষের জীবন যেন সমুদ্রের মতো, কখনো স্থির শান্ত, আবার কখনো উত্তাল ঢেউয়ের মতো। আচমকা বদলে যাও। আমার জীবনের দিকে তাকালে সেই সমুদ্রের বিশালতা আর অনিশ্চয়তাকে বারবার দেখি। শৈশবে আমার জীবন ছিল যেন এক ভোরের শান্ত সমুদ্র। আকাশ পরিষ্কার, ঢেউগুলো পাড়ে এসে আলতো করে বালি ছুঁয়ে যেত। সবকিছু ছিল নিয়ম মাফিক, স্কুল, পড়াশোনা আর পরিবারের নিরাপত্তা। মনে হতো এই সমুদ্রের জলরাশি চিরকাল এমনই শান্ত থাকবে। কিন্তু সমুদ্রের নিয়ম তো তা নয়। শান্ত জলের নিচেই লুকিয়ে থাকে বিশাল গভীরতা। কিশোরের গণ্ডি পেরিয়ে যখন জীবনের মূল সমুদ্রে পা রাখলাম, তখন শুরু হলো আসল খেলা। হঠাৎ একদিন জীবন যেন এক প্রবল ঘূর্ণিঝড়ের কবলে পড়ল। ক্যারিয়ারের অনিশ্চয়তা, প্রিয়জনদের হারিয়ে ফেলার ভয়, আর ভবিষ্যতের অজানা আতঙ্ক, সব মিলিয়ে মনে হলো আমি এক মাঝ সমুদ্রের এক দিশেহারা নাবিক। ঢেউগুলো তখন আর আলতো ছোঁয়া দিয়ে যাচ্ছে না, বরং একের পর এক দানবীয় ঢেউ আছড়ে পড়ছে আমার অস্তিত্বের উপর। সেই উত্তাল সময়ের প্রতিটা দিন মনে হচ্ছে যেন একটা যুদ্ধ। একটা ঢেউ আমাকে তলিয়ে দিতে চেয়েছিল, আমার আত্মবিশ্বাসকে গুঁড়িয়ে দিতে চেয়েছিল। বারবার মনে হয়েছিল আমি আর পেরে উঠব না। কিন্তু সমুদ্রের একটা অদ্ভুত শিক্ষা আছে। তুমি যদি ঢেউয়ের সামনে মাথা নত করো, তবে তুমি ডুবে যাবে। আর যদি ঢেউয়ের সাথে লড়াই করতে শেখো, তবে তুমি সেই ঢেউয়ের পিঠে চড়েই সামনে এগিয়ে যাবে। আমি লড়াই করা শিখলাম। বুঝতে পারলাম জীবনে এই উত্তাল ঢেউগুলো আমাকে ধ্বংস করতে আসেনি, বরং আমাকে আরো শক্তিশালী করে গড়ে তুলতে এসেছে। যে নাবিক কখনো ঝড়ের মুখোমুখি হয়নি, সে সমুদ্রের গভীরতা আর নিজের সাহসের পরীক্ষা দিতে পারবে না। আজকের দিনে দাঁড়িয়ে আমি যখন পিছনে ফিরে তাকাই, দেখি সেই উত্তাল দিনগুলো আমাকে আজকের এই অবস্থানে নিয়ে এসেছে। সমুদ্রের ঢেউ যেমন বালুচরকে নতুন রূপ দেয়, তেমনি জীবনের কঠিন সময়গুলো আমাকে নতুন করে গড়তে সাহায্য করছে। এখন আমি জানি ঢেউ আসবেই, কখনো ছোট, কখনো পাহাড় সমান, কিন্তু আমার নৌকা শক্ত করতে হবে আর আমার সাহস অটুট রাখতে হবে। তাই জীবন যখন উত্তাল হয়, তখন ভয় পেও না। মনে রেখো, সমুদ্রের শান্ত রূপ যদি সৌন্দর্য হয়, তবে তার উত্তাল রূপই তার শক্তি। তোমার জীবনে এই ঢেউগুলো একসময় তোমাকে তীরের ঠিকানায় পৌঁছে দেবে। শুধু হাল ছেড়ে দিও না। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।